আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি মিনি একটি কিউট হেলিকপ্টার। সো এটাকে আমরা আজকে আনবক্সিং করবো। এটা নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে আসতে পারেন। আর ড্রোনটা কিন্তু প্রাইস হচ্ছে 350 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এখানে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনারা চাইলে এটা পারচেস করে নিতে পারেন। হেলিকপ্টারটার সাথে পাবেন একটি মিনি চার্জার কেবল আর হেলিকপ্টার, আর হচ্ছে আপনার রিমোট। রিমোটের এখানে দুইটা পেন্সিল ব্যাটারি আপনার থেকে ইনসার্ট করতে হবে। এরপর হেলিকপ্টারের নিচে থাকা এই যে এখানে একটা বাটন আছে, এটাকে আমরা অন করে দিব। অন করার পর এটাকে আমরা প্রেস করব, এটা অফ হয়ে যাবে। এটাকে প্রেস করলে আবার অন হবে, প্রেস করলে অফ হবে। আর এটাকে যতবার চিপবো এটা উপর দিকে উঠতে থাকবে। সো আমরা এখন এটাকে আমার রুমের মধ্যে এটা ফ্লাই করার ট্রাই করব। এটাকে অফ করার জন্য এটা আমরা প্রেস করব, এটা অফ হয়ে যাবে। সো এভাবেও কিন্তু আপনার ফ্লাইটা খুব সুন্দরভাবে করতে পারেন।